নমস্কার, সবাইকে জানাই শুভ সন্ধ্যা আমাদের আউট অফ অফিস টিমের পক্ষ থেকে। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬২তম জন্মবার্ষিকীর এই অবসরে আমরা সকলে একত্রিত হয়েছি আমাদের পক্ষ থেকে দ্বিতীয়বার রবীন্দ্র জয়ন্তী উদযাপন করতে। বাঙালি পশ্চিমবঙ্গ থেকে দূরে থাকলেও কবিগুরু আমাদের হৃদয়ে একটি বিশেষ স্থান জুড়ে রয়েছে। সুখ হোক বা দুঃখ, হর্ষ হোক বা বিষাদ, উচ্ছ্বাস বা হতাশা, প্রেম বা বিচ্ছেদ, রবি ঠাকুরের সৃষ্টির বিরাজ সর্বত্র। তার মন ছুঁয়ে যাওয়া কথা ও অবিস্মরণীয় সুরলহরী আজও আমাদের মন কেড়ে নেয়। এই কারণেই আজও তার রচনা প্রাসঙ্গিক। আসুন এই উদযাপনে আমাদের সাথে যোগ দিন, যেখানে আমাদের নৃত্য, কবিতা ও সঙ্গীতের মাধ্যমে আমরা আমাদের অন্যতম প্রিয় কবিকে বন্দনা করি। আমাদের আজকের সন্ধ্যার প্রথম নিবেদন আনন্দলোকে মঙ্গলারতি। গানটি একটি মনোরম এবং প্রাণবন্ত বিশ্বকে চিত্রিত করে, যেখানে সবকিছু আনন্দ ও আশীর্বাদে আলোকিত, শান্তি ও সুখের অনুভূতি জাগিয়ে তোলে। এটি জীবনের সৌন্দর্য এবং চারিপাশে থাকা ইতিবাচকতার প্রাচুর্য উদযাপন করে, আমাদের পথে আসা আশীর্বাদগুলিকে আলিঙ্গন করতে আহ্বান জানায়। গানটি পরিবেশনায় থাকছেন অনুপ্রিয়া, অশেষ, নিবেদিতা, ঋতু রায়, পায়েল, অনন্যা, অভিষেক এবং
সন্ধ্যার পরবর্তী উপস্থাপনা কবিতা, নৃত্য ও গানের মেলবন্ধন। অপূর্ণ ভালোবাসা, বিচ্ছেদ বেদনা এবং পূর্ণ মিলনের অপেক্ষা, এই অনুভূতিগুলির বহিঃপ্রকাশ রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় গান আমারও পরানো যাহা চায়। ভালোবাসার মানুষের জন্য না বলা কথা, মিলনের আকাঙ্ক্ষা যেন কোনো হারানো প্রেমিকের প্রতি নিমন্ত্রণ। সঙ্গীত ভাবনা ও পরিকল্পনায় অশেষ, গানে অনুপ্রিয়া, আবৃত্তিতে অভিষেক এবং বাদ্যসঙ্গতে অনন্যা। নৃত্যে এই ভাবনাকে রূপান্তরিত করেছেন ঋতু রায়। মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমার, প্রেয়সী অথবা প্রিয়ে। একালের দিনে শুধু বুঝি লেখে নাম, থাক সে কথায়, লিখি বিনা নাম। তুমি দাবি করো কবিতা আমার কাছে, মিল মিলাইয়া দুরূহ ছন্দে লেখা। আমার কাব্য তোমার দুয়ারে যাচ্ছে, নম্র চোখে নম্র কাজল রেখা। সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয়, যে কোনো ছুতায় চলে এসো মোর ডাকে। সময় ফুরালে আবার ফিরিয়া যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে। কৌরব অরণ তোমার চরণ মূলে, ফলসা বরণ শাড়িটি ঘেরিবে ভালো। বসন প্রান্ত সীমন্তে রেখো তুলে, কপল প্রান্তে স্বরূপার ঘন কালো। তুমি সুখ যোগী চাহিদা, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যোগী চাহিদা, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমায় পেয়েছি হৃদয় অনুমানে, আরো কিছু আমি চাই গো, আমার করা তুমি নাই, তুমি নাই গো, আমার করা একগুছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা, ললাটের ধারে থাকে যেন অশাসন। ডাহি নলকে একটি দোলন চাপা, দুলিয়া উঠুক গ্রীবা ভঙ্গির সনে। বৈকালে গাথা জুথি মুকুলের মালা, কণ্ঠের তাপে ফুটিয়া উঠিবে সাজে। দূরে থাকিতেই গোপন গন্ধ ধারা, সুখ সংবাদ মিলবে হৃদয় মাঝে। এই সুযোগেতে একটুকু দিন না আমারই দেওয়া সেই ছোট্ট চুনির দুধ, রক্তে জমানো যেন সে অশ্রুর ফোঁটা। কতদিন সেটা পড়িতে করেছ ভুল। আরেকটা কথা বলে রাখি এখানে, কাব্যে সে কথা হবে না মানানসই। সুর দিয়ে সেটা গাহিব না কোনো গানে, তুচ্ছ শোনাবে তবু সে তুচ্ছ কই। আমি তোমার বিরহে রহি রহিল, তোমাকে করিব আরো কারে ভালোবাসো।
এই চিঠির নেই জবাব দেওয়ার দায়। আপাতত এটি দেরাজে দিলেন রেখে। পারো যদি এসো শব্দবিহীন উপায়, চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে। আকাশে চুলের গন্ধটি দিও পাতে, এনো সচকিত কাকুনের রিংরি। আনিও মধুর স্বপ্ন সঘন রাতে, আনিও গভীর আলস্য খণ্ডে। তোমাতে আমাতে মিলিত নিবিড় একা, স্থির আনন্দ মৌন মাধুরী ধারা। মুগ্ধ প্রহর ভরিয়া তোমারে দেখা, তব করতল মোর করতলে হারা। তব করতল মোর করতলে হারা। আমাদের পরবর্তী নিবেদন কবিগুরু রচিত একটি কালজয়ী গান, যা প্রকৃতি ও মানুষের আত্মার মধ্যে গভীর সংযোগকে প্রকাশ করে। এই গানটিতে কবিগুরু সূর্য ও তারা দ্বারা সুশোভিত আকাশের সীমাহীন বিস্তৃতির প্রতিফলন করেছে। এই গানটি আমাদের মধ্যে প্রাকৃতিক জগতের প্রতি বিস্ময় ও শ্রদ্ধার অনুভূতি জাগায়। আসুন আমরা সকলে মিলে এই গানটিকে উপভোগ করি। গানটি পরিবেশনায় থাকছেন আমাদের বিশেষ শিল্পী অশেষ দাস। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। ঈশ্বরে তাহাই জানে, জাগে আমার গান আকাশ অসীম কারে যে বিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। অসীম কারে যে বিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। নারীতে মোর রক্ত ধারা, লেগেছে তার টান। বিস্ময়ে তাহাই জানে, জাগে আমার গান আকাশ ভরা। ঘাসে ঘাসে পা ফেলেছি, বনের পথে হেঁটে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে। ছড়িয়ে আছে আনন্দেরই গান, বিস্ময়ে তাই জানে, জাগে আমার গান। কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি। জানার মাঝে অজানারে করেছি সন্ধান। বিস্ময়ে তাই জানে, জাগে আমার গান
প্রেমের ভাবনা আর উৎসাহে ভরা এক মধুর কাহিনী অনুভব করুন সকলে। সঙ্গীত শিল্পী নিবেদিতা আসছে মঞ্চে এই গানটি পরিবেশনার জন্য। আসুন সকলে মিলে ভালোবাসার সুরে মেতে উঠি। পাগল তেরা দিক ভুলাও দিক বিধি, পাগল তেরা দিক ভুলাও দিক বিধি, আমার তুলে দাও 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 দাও। পাগল তুলে দাও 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 দাও, পিছনে যাবো না, পাগল তুলে দাও দাও দাও। প্রকৃতির নানান খেলায় সুর, তাল, ছন্দ খুঁজে পেতেন তিনি। করেছেন তার অনন্য বর্ণনা। তৃষ্ণার্ত পৃথিবী যখন ঈশান কোণে অলক কালো মেঘের আগমন বার্তা পায়, তখন যেন সমগ্র জগৎ মেতে ওঠে আনন্দে। মহিরুহ থেকে অঙ্কিত প্রাণ অমৃত সম বর্ষণধারায় হয়ে ওঠে পুনরুজ্জীবিত, ধরণী হয়ে ওঠে প্রাণবন্ত। আমাদের নৃত্যশিল্পী ঋতু রায়ের একক পরিবেশনা নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়া। আসুন সবাই মিলে উপভোগ করি এবং ইন্দ্রদেবের কাছে প্রার্থনা করি যাতে তিনি আমাদের এই দুঃসহ গরমের হাত থেকে শীঘ্রই মুক্তি দেন এবং শহরের বুকে নেমে আসুন বৃষ্টি। নীলরঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত গঙ্গা, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত গঙ্গা, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কঙ্কিত গায়ে চঞ্চল অঞ্চল,
তব দেখা পাই, আরো একটি প্রাণ ছুঁয়ে যাওয়া প্রেমের সঙ্গীত। এইবারে আমরা পাবো রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে কবিরের দোহার মেলবন্ধন, যা সবার মধ্যে একটি ঐশ্বরিক অনুভূতি জাগ্রত করবে। আসুন আমরা সবাই মিলে এই গানটিকে উপভোগ করি। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। ना तीरथ में ना मूरत में ना काबे कैलाश में, ना तीरथ में ना मूरत में ना एकांत निवास में, ना मंदिर में ना मस्जिद में ना काबे कैलाश में। मुझको कहाँ अरे ढूंढे रे बंदे, मुझको कहाँ अरे ढूंढे। मैं तो तेरे पास रे, मैं तो तेरे पास रे, मुझको कहाँ अरे ढूंढे रे बंदे, मुझको कहाँ अरे ढूंढे। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় হয়, হারাই হারাই সদা হয় হয়, হারাইয়া ফেলি চকিতে আস না মিটিতে, হারাইয়া কল্পনা করিতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। खोजी होए तुरंत मिलाऊं, खोजी होए तुरंत मिलाऊं, एक पल की तलाश में। खोजी होए तुरंत मिलाऊं, एक पल की तलाश में। कहते कबीर सुनो भाई साधो, कहते कबीर सुनो भाई साधो, मैं तो हूँ विश्वास में। मुझको कहाँ हर ढूंढे रे बंदे, मुझको कहाँ हर ढूंढे। मैं तो तेरे पास रे, मैं तो तेरे पास रे, मुझको कहाँ हर ढूंढे रे बंदे, मुझको कहाँ हर ढूंढे। করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ওরে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওরে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, যে তোমার হৃদয়ে
সঙ্গীত ভাবনা ও পরিকল্পনায় অশেষ, গানে অনুপ্রিয়া, আবৃত্তিতে অভিষেক এবং বাদ্যসঙ্গতে অনন্যা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। কি মরিহার আমায় নাহি সাজে, কি মরিহার আমায় নাহি সাজে। এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে। এ মরিহার আমায় নাহি সাজে। Your Excellency, the enormity of the measures taken by the government in Punjab for quelling some local disturbances has, with a rude shock, revealed to our minds the helplessness of our position as British subjects in India. The disproportionate severity of the punishments inflicted upon the unfortunate people and the methods of carrying them out, we are convinced, are without parallel in the history of civilized governments, barring some conspicuous exceptions, recent and remote. Considering that such treatment has been meted out to a population disarmed and resourceless by a power which has the most terribly efficient organization for destruction of human lives, we must strongly assert that it can claim no political expediency, far less moral justification. The accounts of the insults and sufferings by our brothers in Punjab have trickled through the gagged silence, reaching every corner of India, and the universal agony of indignation roused in the hearts of our people has been ignored by our rulers, possibly congratulating themselves for what they imagine as salutary lessons. This callousness has been praised by most of the Anglo-Indian papers, which have, in some cases, gone to the brutal length of making fun of our sufferings, without receiving the least check from the same authority, relentlessly careful in smothering every cry of pain and expression of judgment from the organs representing the sufferers. Knowing that our appeals have been in vain, and that the passion of vengeance is blinding the nobler vision of statesmanship in our government, which could so easily afford to be magnanimous as befitting its physical strength and moral tradition. The very least that I can do for my country is to take all consequences upon myself in giving voice to the protest of the millions of my countrymen, surprised into a dumb anguish of terror. The time has come when badges of honor make our shame glaring in the incongruous context of humiliation. And I, for my part, wish to stand shorn of all special distinctions by the side of my countrymen, who, for their so-called
both insignificance are liable to suffer degradation not fit for human beings. দেশের মাটি তোমার ঘরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার ঘরে ঠেকাই মাথা These are the reasons which have painfully compelled me to ask Your Excellency, with due reverence and regret, to relieve me of my title of knighthood, which I had the honor to accept from His Majesty the King at the hand of your predecessor, for whose nobleness of heart I still entertain great admiration. Yours faithfully, Rabindranath.